ক্লাস 12 সেমিস্টার 3 এর দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি বাই রাস্কিন বন্ডের পার্ট 2 এর বেঙ্গলি মিনিং আজকের এই ভিডিওতে শেয়ার করব। এর আগের ভিডিওতে পার্ট 1টা শেয়ার করেছি। যারা এর আগের ভিডিও দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। আর যারা ক্লাস 12 সেমিস্টার 3 এর অনলাইন ক্লাস করতে চাও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো সময় নষ্ট না করে স্টার্ট করা যাক ক্লাস 12 সেমিস্টার 3 এর অনলাইন ক্লাস বলছি ক্লাস 12 সেমিস্টার 3 এর রাস্কিন বন্ডের লেখা দ্য নাইট ট্রেন অ্যাট দেওলি পার্ট 2। তো এখান থেকে স্টার্ট করি। When she came to my window, she stopped. যখন সে আমার জানলার কাছে আসলো সে দাঁড়িয়ে পড়লো। সে মানে ওই যে মেয়েটার কথা লেখক এর আগের স্ট্যান্সাতে বললো, সেই মেয়েটার কথা এখানে বলা হচ্ছে। She saw that I was looking at her intently. Intently মানে হচ্ছে ক্লোজলি বা ইন্টেন্সলি বলা চলে। সে দেখলো যে আমি তাকে ভীষণ মনোযোগ দিয়ে দেখছি। বাট অ্যাট ফার্স্ট শি প্রিটেন্ডেড নট টু নোটিস। কিন্তু সবার প্রথমে সে ভান করলো যেন সে লক্ষ্যই করেনি। শি হ্যাড এ পেল স্কিন, তার চামড়াটা ছিল বিবর্ণ বা ফ্যাকাশে। সেট অফ বাই শাইনি ব্ল্যাক হেয়ার অ্যান্ড ডার্ক ট্রাভেলড আইস, এবং তার চুলগুলো কীরকম ছিল? উজ্জ্বল কালো চুল, এবং তার চোখটা ছিল কালো, চিন্তায় বা দুশ্চিন্তায় ভারাক্রান্ত। ট্রাভেলড আইস মানে হচ্ছে যেন ভীষণ চিন্তার মধ্যে সে রয়েছে। অ্যান্ড দেন দোজ আইস সার্চিং অ্যান্ড এলোকুয়েন্ট মেট মাইন্ড, এবং ওই অনুসন্ধানী, সার্চিং মানে হচ্ছে অনুসন্ধানী, এবং সেই অনুসন্ধানী আগ্রহী চোখ দুটো আমার চোখের সাথে দেখা হলো। মানে ওই মেয়েটার চোখ এবার পড়লো আমার চোখের উপর। শি স্টুড বাই মাই উইন্ডো ফর সাম টাইম, সে কিছুক্ষণ আমার জানলার পাশে দাঁড়ালো। অ্যান্ড নাইদার অফ আস সেইড এনিথিং, এবং আমরা দুজনের কেউই কোনো কথা বললাম না। বাট ওয়েন শি মুভড অন, কিন্তু যখন সে চলে গেল, আই ফাউন্ড মাইসেলফ লিভিং মাই সিট গোয়িং টু দ্য ক্যারেজ ডোর। আমি কী করলাম? আমি নিজের সিট ছেড়ে কামরার দরজার কাছে গেলাম। অ্যান্ড স্টুড ওয়েটিং অন দ্য প্ল্যাটফর্ম, এবং প্ল্যাটফর্মে নেমে অপেক্ষা করতে লাগলাম। লুকিং দ্য আদার ওয়ে, অন্যদিকে তাকিয়ে প্ল্যাটফর্মে নেমে অপেক্ষা করতে লাগলাম। আই ওয়াকড অ্যাক্রস টু দ্য টি স্টল, আমি চায়ের দোকানের দিকে হেঁটে গেলাম। এ কেটেল ওয়াজ বয়েলিং ওভার এ স্মল ফায়ার, ছোট্ট একটা আগুনের মানে উনুনের উপর, স্মল ফায়ার মানে উনুন এখানে বলতে পারো, ছোট্ট একটা জ্বলন্ত উনুনের উপর একটা কেটলিতে চা ফুটছিল। বাট দ্য ওনার অফ দ্য স্টল ওয়াজ বিজি সার্ভিং টি সামওয়্যার অন দ্য ট্রেন, কিন্তু ওই দোকানের মালিক ট্রেনে কোথাও একটা চা বিক্রি করতে ব্যস্ত, মানে দোকানদার সেখানে ছিল না। তাই অথর অনুমান করছেন যে হয়তো চা বিক্রি করতে সে গেছে ট্রেনে কোথাও একটা। দ্য গার্ল ফলোড মি বিহাইন্ড দ্য স্টল, মেয়েটি আমাকে ওই দোকান অবধি অনুসরণ করলো। ডু ইউ ওয়ান্ট টু বাই এ বাস্কেট, শি আস্কড, সে জিজ্ঞাসা করলো যে তুমি কি কোনো বাস্কেট কিনতে চাও? এটা কিন্তু খুব ভালো ন্যারেশন চেঞ্জ হবে, কারণ তোমাদের ন্যারেশন চেঞ্জ রয়েছে কিন্তু পরীক্ষায়। ডু ইউ ওয়ান্ট টু বাই এ বাস্কেট, তোমার কি একটা ঝুড়ির প্রয়োজন আছে? তুমি কি একটা ঝুড়ি কিনতে চাও? দে আর স্ট্রং, মেড অফ ফাইনেস্ট স্কিন, এই ঝুড়িগুলো বেশ মজবুত। ও বলছে ঝুড়িগুলো বর্ণনা দিচ্ছে বিক্রি করার জন্য। এই ঝুড়িগুলো বেশ মজবুত এবং এটা শক্ত বেত দিয়ে তৈরি। নো আই সেড, আমি বললাম না। আই ডোন্ট ওয়ান্ট এ বাস্কেট, না আমার কোনো ঝুড়ির প্রয়োজন নেই। উই স্টুড লুকিং অ্যাট ইচ আদার ফর হোয়াট সিমড আ ভেরি লং টাইম অ্যান্ড শি সেড, আর ইউ শিওর ইউ ডোন্ট ওয়ান্ট এ বাস্কেট? উই স্টুড লুকিং অ্যাট ইচ আদার ফর হোয়াট সিমড এ ভেরি লং টাইম, আমরা একে অপরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলাম, যেন মনে হলো দীর্ঘক্ষণ ধরে আমরা সেখানেই দাঁড়িয়ে রয়েছি। অ্যান্ড শি সেইড, এবং সে বলল, আর ইউ শিওর ইউ ডোন্ট ওয়ান্ট এ বাস্কেট? আপনি কি নিশ্চিত যে আপনার কোনো ঝুড়ির প্রয়োজন নেই? অল রাইট, গিভ মি ওয়ান, ঠিক আছে আর একটা ঝুড়ি দিয়ে দাও। গিভ মি ওয়ান মানে একটা দাও, মানে আমার একটা ঝুড়ি দাও। আই সেইড, আমি বললাম। অ্যান্ড আই টুক দ্য ওয়ান অন টপ অ্যান্ড গেভ হার এ রুপি, এবং আমি কী করলাম? উপরের একটা ঝুড়ি নিয়ে নিলাম এবং তাকে 1 টাকা দিয়ে দিলাম। হার্ডলি ডিয়ারিং টু টাচ হার ফিঙ্গার্স, এবং এমনভাবে দিলাম যাতে তার আঙুল স্পর্শ না হয়ে যায়, মানে তার আঙুল আমি স্পর্শ করতে চাইছিলাম না, যাতে মেয়েটা কোনোভাবে মানে বিব্রত বোধ না করে, যাতে কোনো রকম অস্বস্তিতে না পড়ে, তার জন্য আমি এমনভাবে দিলাম যাতে তার আঙুল স্পর্শ না হয়। অ্যাজ শি ওয়াজ অ্যাবাউট টু স্পিক, যখন সে কথা বলতে যাচ্ছিল, দ্য গার্ড ব্লিউ হিজ হুইসেল, গার্ড তার বাঁশি বাজালো। সি সেড সামথিং, সে কিছু একটা বলল, বাট ইট ওয়াজ লস্ট ইন দ্য
ক্ল্যাঙ্গিং অফ দ্য বেল, কিন্তু সেটা ঘণ্টাধ্বনির আওয়াজের মধ্যে হারিয়ে গেল। অ্যান্ড দ্য হিসিং অফ দ্য ইঞ্জিন, ঘণ্টাধ্বনির আওয়াজ এবং ইঞ্জিনের শব্দে সেটা হারিয়ে গেল। আই হ্যাড টু রান ব্যাক টু মাই কম্পার্টমেন্ট, আমাকে আমার কামরায় ফিরত যেতে হলো। দ্য ক্যারেজ শাডার্ড অ্যান্ড জসেল ফরওয়ার্ড, কামরাটি কেঁপে উঠল এবং সামনের দিকে এগিয়ে গেল। জল্টেড ফরওয়ার্ড মানে এখানে সামনের দিকে এগিয়ে গেল। কামরাটি কেঁপে উঠলো মানে ঝাঁকুনি দিল এবং সামনের দিকে এগিয়ে গেল। আই ওয়াচড হার অ্যাজ দ্য প্ল্যাটফর্ম স্লিপড অ্যাওয়ে, আমি তার দিকে তাকিয়ে রইলাম, তার দিকে দেখতে থাকলাম যখন ট্রেনটি প্ল্যাটফর্মটি অতিক্রম করে গেল। ট্রেনটি প্ল্যাটফর্মটি অতিক্রম করে যেতে যেতে আমি তার দিকে তাকিয়েছিলাম, মানে তাকে দেখতে লাগলাম। শি ওয়াজ অ্যালোন অন দ্য প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্মে একা ছিল। অ্যান্ড শি ডিড নট মুভ, এবং সে তার জায়গা থেকে নড়ল না। বাট শি ওয়াজ লুকিং অ্যাট মি অ্যান্ড স্মাইলিং, কিন্তু সে আমার দিকে তাকিয়েছিল এবং হাসছিল। আই ওয়াচড হার আনটিল দ্য সিগন্যাল বক্স কেম ইন দ্য ওয়ে, আমি তাকে দেখতে থাকলাম যতক্ষণ না সিগন্যাল বক্সটা এসে পৌঁছায়, মানে যত দূর অবধি চোখ যায়, মানে সিগন্যাল বক্সটা যতক্ষণ না আসে ততক্ষণ অবধি আমি তাকে দেখতে থাকলাম। অ্যান্ড দেন দ্য জঙ্গল হিট দ্য স্টেশন, এবং তারপর জঙ্গলটা স্টেশনটাকে লুকিয়ে ফেলল। বাট আই কুড স্টিল সি হার স্ট্যান্ডিং দেয়ার অ্যালোন, কিন্তু আমি তখনও তাকে দেখতে পাচ্ছিলাম যে সে একা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। আই স্যাট আপ অ্যাওয়েক ফর দ্য রেস্ট অফ দ্য জার্নি, আমি আমার যাত্রাপথের বাকিটা পথ কী করলাম, জেগে বসে রইলাম। আই কুড নট রিড মাই মাইন্ড অফ দ্য পিকচার অফ দ্য গার্লস ফেস অ্যান্ড হার ডার্ক স্মোল্ডারিং আইস, স্মোল্ডারিং মানে হচ্ছে মায়াবী, আমি আমার মন থেকে ওই মেয়েটার মুখ, তার কালো মায়াবী চোখ ঝেড়ে ফেলতে পারছিলাম না, মানে আমার মনের মধ্যে যেন বারবার ওই মেয়েটির মুখ এবং তার কালো মায়াবী চোখ ফুটে উঠছিল। বাট ওয়েন আই রিচড দেহরা, কিন্তু আমি যখন দেহরাতে পৌঁছালাম, দ্য ইনসিডেন্ট বিকেম ব্লার্ড অ্যান্ড ডিস্ট্যান্ট, দৃশ্যটা কী হলো, ক্রমশ ওই ঘটনাটি ক্রমশ ফিকে হয়ে গেল এবং দূরবর্তী মনে হতে থাকলো। যখন আমি দেহরাতে পৌঁছালাম তখন ঘটনাটি ফিকে এবং দূরবর্তী মনে হতে থাকলো। ফর দেয়ার ওয়্যার আদার থিংস অকুপাই মাই মাইন্ড, কারণ সেখানে আরও অন্যান্য জিনিস আমার মস্তিষ্কে জায়গা করে নিয়েছিল। ইট ওয়াজ ওনলি ওয়েন আই ওয়াজ মেকিং দ্য রিটার্ন জার্নি 2 months লেটার দ্যাট আই রিমেম্বার দ্য গার্ল, 2 মাস পরে যখন আমি ফিরছিলাম আবার ওই পথ দিয়ে, তখন আমার আবার ওই মেয়েটার কথা মনে পড়ল। I was looking out for her as the train drew into the station, আমি যখন ট্রেনটা স্টেশনে ঢুকতে লাগলো সেই সময় আমি তার খোঁজ করতে লাগলাম, মানে তাকে দেখার জন্য আগ্রহী হয়েছিলাম, মানে তাকে খুঁজতে লাগলাম। অ্যান্ড আই ফেল্ট অ্যান আনএক্সপেক্টেড থ্রিল ওয়েন আই স হার ওয়াকিং আপ দ্য প্ল্যাটফর্ম, এবং আমি একটা অপ্রত্যাশিত রোমাঞ্চ অনুভব করছিলাম। আনএক্সপেক্টেড মানে হচ্ছে অপ্রত্যাশিত, আর থ্রিল মানে হচ্ছে রোমাঞ্চ অনুভব করছিলাম যখন আমি দেখলাম যে সে প্ল্যাটফর্মে হেঁটে এগিয়ে আসছে। আই স্প্র্যাং অফ দ্য ফুটবোর্ড, আমি লাফ মেরে পাদানিতে নামলাম, মানে ট্রেন থেকে নামার যে পাদানি। অ্যান্ড ওয়েভ টু হার, এবং তাকে দেখে হাত নাড়লাম। ওয়েন শি স মি সি স্মাইল, যে সে যখন আমাকে দেখলো সে হাসলো। শি ওয়াজ প্লিজ দ্যাট আই রিমেম্বার্ড হার, সে খুশি হয়েছে এটা দেখে যে আমার তার কথা মনে রয়েছে। আই ওয়াজ প্লিজ দ্যাট শি রিমেম্বার্ড মি, আমিও এটা দেখে খুশি হলাম যে তার আমার কথা মনে রয়েছে। উই ওয়ার বোথ প্লিজড, আমরা দুজনেই খুশি হলাম। অ্যান্ড ইট ওয়াজ অলমোস্ট লাইক আ মিটিং অফ ওল্ড ফ্রেন্ডস, এবং ঠিক যেন মনে হচ্ছিল যে দুজন পুরনো বন্ধু দেখা করছে, ব্যাপারটা ঠিক সেরকম মনে হচ্ছিল। তো এত অবধি তোমাদের পার্ট 2 থাক, নেক্সট ভিডিওতে পার্ট 3 শেয়ার করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন বাই।